আপনি হয়তো ভুল করবেন, আপনার রান্নাঘরের প্রেসার কুকারটা পাগল হয়ে গেছে, দিয়ে মারাত্মক হারে আওয়াজ করছে। শুনুন আগে সেই আওয়াজ। আওয়াজ শুনলেন বন্ধুরা, ভয়ঙ্কর সাপ, ভারতবর্ষের সব থেকে ভয়ঙ্কর সাপ রাসেলস ভাইপার বা চন্দ্রপোড়া সাপ, যার মাত্র 40 মিলিগ্রাম হিমোটক্সিক বিষ যদি আপনার ওই বড় বড় বিষ দাঁত দিয়ে আপনার শরীরে ঢোকে, যে জায়গাটায় ঢুকবে আপনার ফোসকা পড়তে শুরু করে দেবে, সঙ্গে সঙ্গে তীব্র জ্বালা যন্ত্রণা শুরু হবে, আপনার পেচ্ছাপের মধ্য দিয়ে রক্ত চলে আসবে, এবং যদি ট্রিটমেন্টে দেরি করেন সেই জায়গাটা কেটে বাদ দিতে হতে পারে। কারণ কি, পচে যাবে। শুধু এখানেই শেষ না, প্রায় মাসখানেক বাদেও আপনি কিডনি ফেলিওর হয়ে মারা যেতে পারেন। দর্দনাক মত যেটাকে বলে বন্ধুরা। তাই শিক্ষার আলো দিয়ে অশিক্ষার অন্ধকারকে দূর করুন, এবং সাপে কামড়ালে ওঝাগুনির কাছে না গিয়ে সোজা সরকারি হাসপাতালে বাঁধন না দিয়ে তবেই কিন্তু আপনি নিজেকে বাঁচাতে পারবেন, আপনার প্রিয়জনকে বাঁচাতে পারবেন।